হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছে আর আমিও ভালো আছি। আজকে আমার লাঞ্চে আছে দেখো ভাত, উচ্ছে আলু ভাজা, আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে পালং শাকের চচ্চড়ি, আর এখানে ডাঁটার ঝোল, আর এখানে আছে রুই মাছের কারি। তো চলো খাওয়াটা শুরু করি। স্টার্ট। উচ্ছে ভাজা, ডাঁটার ঝোল, শাক চচ্চড়ি, পালং শাক। রুই মাছের কারি।
ডাটার ঝোল। মাছটার স্বাদ আছে, রান্নাটা ভালো আছে। আজকের মতো টাটা।